রেলমন্ত্রী সহকারী একান্ত সচিব ওমর ফারুক তালুকদারের গাড়িতে পাওয়া ৭০ লাখ টাকা নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছে। গাড়ি চালক আজমের দাবি, এপিএস ফারুক রেলের ঊর্ধ্বতন এক কর্মকর্তার বাড়ি থেকে টাকাগুলো নিয়ে ফিরছিলেন। অন্যদিকে ফারুকের দাবি, ড্রাইভার তাকে ফাঁসাতে গাড়ি নিয়ে সোমবার মধ্যরাতে বিজিবি হেডকোয়ার্টারে ঢুকে পড়েছিলেন। আপেল শাহরিয়ারকে সঙ্গে নিয়ে জানাচ্ছেন বাইজিদ আহমেদ, ক্যামেরা ছিলেন সাব্বির আহমেদ। সোমবার গভীর রাতে পিলখানা সদর দপ্তরের প্রধান গেট দিয়ে সংসদের স্টিকারযুক্ত এই গাড়িটি নিয়ে ভেতরে ঢোকেন রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তর এপিএস ফারুকের ড্রাইভার আজম। গাড়ি থামিয়ে চিৎকার করে বিজিবি সদস্যদের জড়ো করে বলেন গাড়ির মধ্যে অবৈধ টাকা আছে। ঘটনার আকস্মিকতায় হতবাক হন গাড়ির মধ্যে থাকা ফারুক, রেলের জিএম ইউসুফ আলী মৃধা এবং নিরাপত্তা কমান্ডার এনামুল হক। পরে ঘটনার সুরাহা করতে রাতভর সবাইকে পিলখানায় আটক রাখা হলেও মঙ্গলবার দুপুরে তাদের ছেড়ে দেওয়া হয়। ড্রাইভারের দাবি, সোমবার গভীর রাতে রেলের ঊর্ধ্বতন এক কর্মকর্তার ধানমন্ডির ৩ নম্বরের বাসা থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে গাড়িতে ওঠেন রেলমন্ত্রীর এপিএস। কিন্তু ড্রাইভার এত টাকা নিয়ে গাড়ি চালাতে রাজি না হয়ে নিরাপত্তার জন্য পিলখানায় ঢুকে পড়েন। এতে ক্ষুব্ধ হন ফারুক। আপনার উপর দোষ চাপানো হচ্ছে, আপনি জড়িত, অন্য কেউ না। এটা তারাই গাড়িতে টাকা উঠেছে, তাদের বাসা জিএম এর বাসার সামনে থেকে টাকা উঠে বলছে গাড়িতে টাকা আছে, সাবধানে গাড়ি চালাও। জিজ্ঞাসা দিকে আমি বললাম যে স্যার এত টাকা নিয়ে আমি গাড়ি চালাতে পারবো না। তো বললাম বিজের ভিতরে ঢুকেছি যে স্যার আমার কাছে সম্ভব না, আমি চাকরি করবো না। তারা বলছে যে তুমি টাকাগুলো নিয়ে আমাদেরকে ছাইড়া দাও। তারা আমাকে লোভ দেখাইছে অনেক। আমি বললাম যে না সম্ভব না, আমি বিজের থেকে বলে দিই। অন্যদিকে এপিএস ফারুকের দাবি, ড্রাইভার আজম টাকাগুলো নিয়ে চম্পট দিতে তাকে অপহরণের চেষ্টা করে। কত এমন তারপরে এমন খারাপ না, ভালোই শুনছেন এত না, এর কম হবে। এখন ওই ডিজির একটা মানে ক্লিয়ারেন্স লাগবে আর কি, যে ক্লিয়ারেন্স না পর্যন্ত আমরা ইয়ে করতে পারছি। ডিজির সাথে মন্ত্রী মহোদয়ের কথা হয়েছে। হ্যাঁ, পুরো ঘটনাটি বিজেপির বিরুদ্ধে করছে। হ্যাঁ, সুরঞ্জিত দা জানে খবর পেয়েছেন? হ্যাঁ, জানবে না কেন, সাথে সাথে জানো। তো দাদা কথা বলতে টাকা ছিল কত? ৭০ লাখ আপনার গাড়িতে? না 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 না, সঙ্গে দুইজন আপনার রেলওয়ের লোক না? ওরা রেলওয়ে মানে বিজিবিদের আপনার কোনো টাকা দিতে হবে নাকি? না, বিজেপিকে আমরা টাকা দিব কেন? না। আচ্ছা আচ্ছা, কোনো আপোষ হয়েছে না এমনিতেই ওরা ছেড়ে দিবে? বলতে তো তারা তো সামহাও কনভিন্স হয়েছে যে বিজেপিতে তো আমাদের এগেইনস্টে বিজেপিতে কোনো ইয়ে নাই, কোনো মানে রেকর্ড নাই। আর আমার গাড়ি ভর্তি টাকা থাকলে বিজেপির কোনো হেডেক নেই। আমার টাকা তো গাড়িতে আছে। ও গাড়িতেই আছে, ওগুলো তো আমার টাকা একটা ব্যাগের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা তো বিজেপি লোকজন ধরে নাই? না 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 না, এখানে আমাদের পরিচিত মেজরও আছে, ইয়েতে আছে, ওইটা লক করে চাবিটা থাকে, ওইটা কোনো সমস্যা। মেজর কে এখানে? মেজর বোধহয় কি যেন সাবদিন নাকি যেন। আচ্ছা আচ্ছা, মানে ও কি মনে করছে যে ও আপনার কাছ থেকে টাকা নিতে পারবে এভাবে? মানে আপনাকে মনে করছে আমি হয়তো ভয় পাই গাড়ি থেকে নেমে যাবো। হ্যাঁ, লোকজন নিয়ে একটা নেমে গেলে সে টাকাটা নিয়ে সে জিজ্ঞাসা দিয়ে ঢুকছে তো। আর আমার গাড়িতে তো পার্লামেন্টের স্টিকার আছে, গাড়িতে কোনো সমস্যা না, সে আস্তে করে বেরিয়ে চলে যাবে। এদিকে খবর পেয়ে রেলের দুজন ব্যক্তি ভোরে পিলখানায় আসেন। আমার নাম বকুল। আচ্ছা, ওই ভিতরে উনি? ভিতরে আমার কেউ নেই। না, আমি কোনো কথা বলিনি, আমি মর্নিং ওয়াক করতেছি। আপনার বাসা কোথায়? আমার বাসা বাড্ডা। বাড্ডায় বাসা, আজিমপুর কবরস্থানের সামনে মর্নিং ওয়াক করতেছেন? জি। তো বাড্ডার থেকে আজিমপুরে এসে মর্নিং ওয়াক করে নাকি? হাঁটতে হাঁটতে 5 মাইলও হাঁটে, 10 মাইলও হাঁটে, অসুবিধা আছে? আজিমপুরের থেকে বাড্ডা প্রতিদিন যাওয়া আসা করেন? মাঝে মধ্যে হাঁটি আর কি। আপনি একটু আগে বললেন যে রেলের চাকরি করেন। না, আমি বলিনি। একটু আগে বললেন না যে না আপনারা না না দুজন না রেলে চাকরি না, আমি করেন। বলিনি। রেলের বিভিন্ন বিভাগে চাকরি দেওয়ার নাম করে এই টাকা নেওয়া হয়েছিল কিনা আর এই কেলেঙ্কারির সঙ্গে তারা জড়িত কিনা এমন প্রশ্নেরও জবাব এড়িয়ে যান এই দুই ব্যক্তি। বাইজিদ আহমেদ, RTV, ঢাকা।